কিন্তু বক্তব্যই আসলে বেশি বিশ্বাসী, কারণ আমাদের আজকে অনেক অনেক অনুষ্ঠান পালন রয়েছে। আমাদের কনসাল জেনারেলকে অসংখ্য ধন্যবাদ সক্রিয় ভাবে শেষ করার জন্য। আমাদের এবারের পরিবেশনে আমরা বলেছি যে বিভিন্ন দেশ আমাদের সাথে যুক্ত হয়েছে আজকের এই নববর্ষ উদযাপনে। এবার ভারত আসছে তাদের আয়োজন নিয়ে আমাদের সামনে। আমি This Bangla New Year is actually not only celebrated in Bangladesh, it is celebrated in several parts of India. So right now we are going to enjoy a beautiful performance from India. So put your hands together for our Indian performers celebrating Bangla New Year. Thank you. I would like to introduce the performers that are coming. I will go very briefly. Director Shubhra Goswami, dance choreography Sweta Goswami, participating Sweta Goswami, Madiha Shafiq, Shubhra Goswami, and the summary of it, the music and the dance program is based on the song written by the famous Bengali writer, music composer Ram Nidhi Gupta, expressing the joy of singing in his her mother language. Rabindranath Tagore, Bandha Begna Dao, encouraging to break obstacles of suppression and enjoy the victory of life. Nazrul Islam, Jago Nari Jago Bon Nishikha, motivating women to wake up, get strengthened to fight against corruption. This is going to be a wonderful performance. Please enjoy. Thank you. এবং ধন্যবাদ ভারতকে এবং আমাদের পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা। প্লিজ I'm going to sing a Bengali song that reflects that you enjoy your mother tongue language. We speak Bengali, we are proud of speaking Bengali. So the song is written by Ramini Gupta and I'm singing in Tapa song. I'm going to watch it. No, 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 আশা দেশি ভাষা পুরে কি আশা সুখী নানান দেশে নানান ভাষা কত নদী সরু বড় যতকের তাহে কি বড় ধরা বাড়ি পিড়ে কি গো নানান দেশে নানান ভাষা বিদেশা দেশি ভাষা পুরে কি আশা সবই নানান দেশে নানান ভাষা Thank you.
my apologies. I'm taking a short break from this intact performance because we have a guest and he has other engagements he has to leave. But before he leaves, we cannot resist hearing a few words from him. I would like to welcome the President and CEO of Greater New York Chamber of Commerce, Mr. Mark Jeffy Eskew. Thank you so much for being here today. Thank you and Happy New Year. It's a pleasure to be in Times Square celebrating with our great friends from Bangladesh, our great trusted community partners. The Greater New York Chamber of Commerce is going to be honoring them May 22nd. I see my photographer here, Amit. He also is our co-chair of our World Trade Committee. I see our great New York State Senator John Liu here. And that's one of the things we have in common with the Bangladesh people. Family values, great educational values. I know Senator Liu chairs and works on the Education Committee for the whole state. We thank you for your service. And I want to thank the organizer, Saha from NPR, for doing such a great job. And we're so proud to be here in the middle of the world celebrating the Bangladesh New Year. Thank you, General Consul. Thank you all the Bangla people and all the great people of the city of New York and our great partnership and cultural values that we share together. Again, Happy New Year. Thank you. Shubho Nababoso. Nababoso. Shubho Nababoso. Shubho Nababoso. Happy New Year. Thank you so much. We will get back to our performance. Thank you. This performance is Baat Bhenge Dao with the song of Rabindranath Tagore, our national poet. To bow, I would like to request our Consul General of India in New York, Mr. Vinaya Srikanta Pradhan, if he is present over here, to come up on stage to say a few words. I don't think he could make it here as of now.
In that case, is anyone speaking on his behalf? If not, then we will move on to our next performance. And thank you. Thank you so much for the beautiful performance. অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান তো খুব এই মেঘলা দিনে জমেই উঠেছে। আমরা মনে হয় আস্তে আস্তে একেবারে ধীরে ধীরে অনেকটা উত্তপ্ত হয়ে উঠছি এবং আমরা উদ্দীপ্ত হয়ে উঠছি। তো প্রিয় দেশের, প্রিয় ভাষা, প্রিয় সংস্কৃতি আমরা বিশ্ব মঞ্চে আজকে তুলে ধরছি। আমরা এই নিউ ইয়র্কের জন্য একটা জয় হাত তালি দেই। নিউ ইয়র্ক, উই লাভ নিউ ইয়র্ক। তো আজকে এবার আমাদের এই যে পরিবেশনাটি হবে সেটি হচ্ছে থাইল্যান্ডের। থাইল্যান্ডের পরিবেশনা হবে এবং থাইল্যান্ডের যারা পরিবেশন করবে তাদের সম্পর্কে আমার সহযোগী তিনি বলবেন। তবে এরপরই আমি অনুরোধ করব যে আমাদের যিনি থাইল্যান্ডের আগে কনসাল জেনারেল, তিনি নিশ্চয়ই আমাদের সাথে আছেন এবং তিনি এরপরই আমরা তার বক্তব্য শুনব। আমি যদি ভুল না করে থাকি, সামুদাই সোপাং পং নাম। আপনার কি, আপনি আছেন নিশ্চয়ই? আমরা I would like to describe this beautiful performance as to the best of my ability. I have been given some description, but I might pronounce some of part of it incorrectly, so I humbly apologize for that before you I even get started. The name of the show is Ram Long Yao, if I'm saying it right. No, I shouldn't even try in that case. So I will just describe whatever is written in English. It is one of the organizations that is performing is a Buddhist Sunday school of Vijayaradhama Pradeep Temple, New York, and Chiang Mai Thai Cultural Exchange Center from Thailand. And the second performance, a description for that is what I could not say properly, Ram Long Yao is what I was pronouncing. It is another performance art from Central Thailand. The dance centers around the traditional Thai long drum, Long Yao, and symbolizes joy and unity. Male and female dancers engage in a playful exchange with the drums, rhythming beats, guiding their movements. Male and female dancers engage in a playful exchange with the drums. This dance is a celebration of life, reflection of the community's heart and soul, and display of Central Thailand's identity. So please welcome the performers to come up on stage, and as they're getting their instruments ready, right after the performance, we would like to hear a few words from the Consul General of Thailand in New York. So I'll give away the stage to the performers. Put your hands together for the beautiful performance coming up from the performers of Thailand. Priyo Shodhi, amra opekha korchi Thailand er shilpira monche aschen. Beautiful, sundor desh Thailand. Thailand er bondhura amader sathe ajke jog diyechen ebong eti ekti khubi sundor ekti drishtanto sthapito holo. Amra Thailand er poribeshona shunbo ebong dekhbo ebong apnaderke janiye rakhte chai ei chomotkar ayojon ti kintu shorashori samprocharito hocche TVN 24 television e. apnader bondhuderke jara amader sathe jog dite পারেনি তাদেরকে আপনারা বলতে পারেন। অনেকে নিশ্চয়ই বাড়িতে দেখছেন, ফেসবুকে দেখছেন। টিভিএন 24 টেলিভিশনের জন্য একটা জোরে হাততালি। আমরা জানি যে তারা এটি সরাসরি সম্প্রচার করছে বলে গোটা দুনিয়ায় সেটি ছড়িয়ে যাচ্ছে। ধন্যবাদ টিভিএন 24 টেলিভিশনকে। যারা এইমাত্র যোগ দিলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এনআরবি ওয়ার্ল্ড ওয়াইড এই অনুষ্ঠানটির আয়োজন করেছে। এনআরবি ওয়ার্ল্ড ওয়াইড এর জন্য আমরা আজকে এখানে সমবেত হয়েছি তাদের ছায়াতলে। ধন্যবাদ এই প্রতিষ্ঠানটিকে এবং আমরা যারা এই প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত। থাইল্যান্ডের শিল্পীরা মঞ্চে আসছেন, আমার মনে হয় আমরা মঞ্চটি তাদেরকে দিয়ে দিচ্ছি। চলুন উপভোগ করি থাইল্যান্ডের শিল্পীদের চমৎকার অনবদ্য পরিবেশনা। তারা সবাই মিলে খাই না। The points for comedy. দেখো কষ্ট করে আমার কাপড় বলাই খাবা খাবা খাও খাও।
Now we are welcoming the Consul General of Thailand in New York, Ms. Somjai Thapaophong. I said it right. And I'll give you the microphone. I'm coming over. Sawadee-kha. So, good afternoon, everyone, the Bangladesh friends, and good afternoon, Times Square. So we bring the Thai culture and the Thai performance here for our good friends, Bangladesh. Give a big hand to the Bangladesh friends for the new year. Woo! So today is a is also our Thai holiday, Thai New Year's. Today is a Songkran holiday. It's a Thai New Year as well. So we enjoy the same celebration together as a New Year. Okay. So I would like to introduce. This is all the children, all the students from Chiang Mai province. They came to New York by themselves. And this one, and then also the big ones for the musician. They come from the Wat Wachiratthamapathip in Long Island. They have the school every Sunday, right? They have a school every Sunday for the musicians. And also this group they also performs at the Wat Wachiratthamapathip tomorrow as well, because to be celebrate the Songkran festival tomorrow. And Songkran is last year the UNESCO recognized as the intangible heritage for the mankind. So we and also So I have to say, wait a minute. So you say a Happy New Year in Bangladesh. Shobo. Nobo. Bacho. And you have to say Sawadee Pee Mai in Thai as well. Sawadee Pee Mai. Thank you. Rio. So now we would like to welcome another friend country for Bangladesh, India and Thailand is Nepal. Nepal is known for its scenic beauty. Does anyone know where Himalayas is? The land of Himalayas, the beautiful girls from Nepal, and a wonderful gentleman I see right there is waiting to present their cultural performance. So please put your hands together for Nepal. The dance performance is by Ridgewood Nepali Society, New York, and the performers are Pragya Panthi
and Simran Adhikari. I think I might be missing a couple of names, but come on in. Put your hands together for these beautiful young performers. A big round of applause, please. Thank you. Thank you.
Performance, that music, I did not understand a word, but it was so sweet. I will be very honest, Nepal is one of my favorite places for vacation. I've been there a few times when I was younger. And right now we would have loved to hear a few words from the Consul General of Nepal in New York, Mr. Vishnu Prasad Gautam, but for family emergency he could not be here, but his representative will be saying a few words. So I would like to welcome Mr. Amit Shah to come up and say a few words briefly, please. Thank you. Thank you so much. Namaskar. My name is Amit Pratap Shah. As you said, unfortunately, due to some family emergency, our consul cannot be here. But as we know, Nepal also celebrates the New Year today, as you know, Bangladesh and many other countries. So I would like to say Happy New Year, Nava Varsha Shubhakamna, and Navarsko Upalakshma Hardik Mangalmay Shubhakamna. That's what we say in Nepali. And I would like to thank you, the organizer, NIR, and Vishwajit Saha, and entire team for this beautiful historical event in this Times Square. And we, as many Asian countries, celebrate the Happy New Year in this time in Boishakh. So I would wish, once again, happy and prosperous New Year. And this performance, as you saw, beautiful performance by the Rejuvenate Nepali Society, one of the very vibrant community in Queens. And then thank you, Rejuvenate Nepali Society, for helping and promoting our culture and tradition through these young kids. And thank you, Pragya, Simran, and Austin, and Angela, for beautiful performance. Once again, thank you, New Year, and Happy New Year, Nava Varsha. Thank you. Thank you.
অসংখ্য ধন্যবাদ, থ্যাংক ইউ। প্রিয় সুধী, প্রিয় বন্ধুরা, প্রিয় দুনিয়া, পুরা বিশ্ব সবাইকে আমরা আবারও জানাতে চাই আজকের এই অনুষ্ঠান থেকে বাংলা শুভ নববর্ষ আমরা উদযাপন করছি নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে। এই পর্যায়ে আমরা কয়েকজনের একটু বক্তব্য শুনব এবং প্রথমেই আমি চলে যেতে চাই ফাতেমা শাহ রুমা আপনার কাছে। আপনি এই পর্যায়ে আমরা কার বক্তব্য শুনব? Sure. In the series of speeches, first I would like to welcome New York State Senator Mr. John Sulu. Without his presence, any of our events are incomplete because he is a great blessing to our community. Please put your hands together for this man who never fails to support us. Thank you. Thank you so much. I'm so happy and proud to join everybody in the crossroads of the world time. And you know, I want you to take I want chips. You see up there? What can I? You see that? What flavor? That ball dropped on January 1st, 2024. This is where the world celebrated the calendar new year, and this is where the world celebrates Bangladeshi New Year. And I'm just so proud to be part of this. It's exciting to see how the community continues to grow better and stronger every year, more influential, and now to be on the world stage to celebrate this important event. I can't be more happy and can't be more proud. The performances have been great. Our brothers and sisters from India, from Thailand, from Nepal, and many other countries celebrating their New Year's on the same day. So that's all I can say to everybody. Shubha Novavarsha! ধন্যবাদ। আমরা কয়েকজন আমাদের বন্ধু, আমাদের অতিথি, আমাদের যারা সহযোগিতা করছেন তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি NRB ওয়ার্ল্ড ওয়াইডের সভাপতি বিশ্বজিৎ সাহা আপনাকে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য, এবং আজকে এই অনুষ্ঠানটি যাদের সহযোগিতা ছাড়া সম্ভব হতো না। প্রথমত আপনারা দেখতে পাচ্ছেন যে IFIC ব্যাংক নিবেদিত, এবং সেই প্রতিষ্ঠানটির CEO আমাদের সাথে আছেন শাহ আলম সরওয়ার। আপনি একটু আসবেন মঞ্চে, আপনাকে অনুরোধ করছি। পাশাপাশি আমরা অনুরোধ করছি গোল্ডেন এজ হোম কেয়ার এই প্রতিষ্ঠানটির যিনি CEO প্রতিষ্ঠাতা, এবং একই সঙ্গে আপনারা দেখছেন যে আজকে মিডিয়া পার্টনার হিসেবে আছে সাপ্তাহিক নিউ ইয়র্কের অত্যন্ত জনপ্রিয় পত্রিকা সাপ্তাহিক আজকাল, এই আজকাল পত্রিকার সম্পাদক এবং প্রকাশক শাহ নেওয়াজ। আপনাকে অনুরোধ করছি আমাদের এই অনুষ্ঠানে এই পর্যায়ে যোগ দেবার জন্যে। আমাদের এই আয়োজনটির যিনি আহ্বায়ক সর্বজন শ্রদ্ধেয় সৈয়দ হাসান ইমাম নাট্যজন, আমাদের প্রিয় মানুষ যাকে আমরা আজকে এখানে পেয়ে খুবই গর্বিত, সৈয়দ হাসান ইমাম, এবং আজকের এই আয়োজনটির যিনি শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন লায়লা হাসান। আপনাদের দুজনকে একটু বিনীতভাবে অনুরোধ করছি যদি একটু আমাদের সঙ্গে মঞ্চে যোগ দেন। তবে আমি একটু অনুরোধ করবো সৈয়দ হাসান ইমামের জন্য যদি একটি চেয়ার আমরা এখানে একটু দিই তাহলে আমাদের সুবিধা হবে এবং আমরা খুবই খুশি থাকবো। একই সাথে আমি একটু আমাদের কনসাল জেনারেল আজমুল আরেকবার একটু কষ্ট করে, আমরা জানি আপনি এর মধ্যে কথা বলেছেন, তারপরে আপনি আমাদের এই মঞ্চে একটু এই পর্যায়ে একটু আসবেন সেটি আশা করছি। IFIC ব্যাংকের যিনি CEO উনি আছেন আমাদের সঙ্গে, যাদের সহযোগিতা ছাড়া এই আয়োজনটি করা সত্যিই খুব কঠিন, এবং আমরা চাই যে আমরা অনুরোধ করছি রানু নেওয়াজ আপনাকে একটু আমাদের সাথে যোগ দেবার জন্য। সৈয়দ
মনসুর মুস্তফা, আপনি আছেন হেড অফ ইন্টারন্যাশনাল ডিভিশন IFIC ব্যাংক, আপনি একটু আমাদের সাথে যোগ দেবেন, অনুরোধ করছি। সৈয়দ মনসুর মুস্তফা, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান, আপনি একটু আসবেন মঞ্চে। অসংখ্য ধন্যবাদ, আমরা খুবই সংক্ষেপে একটু একটু বক্তব্য শুনি, তারপরে আবার আমাদের অনেক পরিবেশনা আছে। আপনারা জানেন যে ফোক সম্রাট বি যাকে আমরা বলি মমতা আছে, তিনি আছেন, পার্বতী দাস বাউল আমাদের সঙ্গে যোগ দেবেন, এবং একই সঙ্গে মহিতোষ তালুকদার তাপসের নেতৃত্বে আমরা জমজমাট এবং অসাধারণ একটি পরিবেশনা দেখব সহস্রাধিক কণ্ঠে আমাদের আজকের এই যে বর্ষবরণের আয়োজন। আমি আমাদের যারা অতিথি তাদের কাছ থেকে অল্প অল্প করে শুনি। প্রথমেই আমি একটু সৈয়দ হাসান ইমামকে একটু মাইক্রোফোনটি হস্তান্তর করব আমাদের এই উৎসবের, তিনি হচ্ছেন আহ্বায়ক, এবং আগেই বলেছি তিনি এই দায়িত্বটি নিয়েছেন, আমরা অত্যন্ত গৌরব বোধ করছি। সৈয়দ হাসান ইমাম, ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানের আহ্বায়ক করার জন্য, আমি তাদের কাছে কৃতজ্ঞ। অনেক বয়স হয়ে গেছে, আর এক বছর হলেই 90 হবে, তো এই বয়সে এ ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করা শারীরিকভাবে খুব কষ্টকর, মানসিকভাবে নিশ্চয়ই আমি চাই সব সময় আসতে। অনেক অনুষ্ঠানে আমি ইতিপূর্বেও এসেছি নিউ ইয়র্কে এবং বিভিন্ন জায়গায়, কিন্তু আজকের এই অনুষ্ঠানে এসে মনটা ভরে গেল। এই জন্যে যে পৃথিবীর এই প্রান্তে আজকে বাংলার নববর্ষের যে উৎসব এখানে হচ্ছে, যেটা বাংলাদেশে আমরা বহুদিন আগে শুরু করেছিলাম এই প্রভাত ফেরির এবং বিভিন্ন নববর্ষের এই অনুষ্ঠানের, এবং বাঙালি জাতীয়তাবাদের পথ ধরে আমরা বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিলাম, এবং এই স্বাধীন করার ফলেই আজকে বিভিন্ন দেশে বাংলাদেশিরা ছড়িয়ে গেছেন, বাঙালিরা ছড়িয়ে গেছেন। আমরা আশা করব এই যে নিদর্শন এখানে দেখাচ্ছে রাবি, এই নিদর্শনে অনুসরণ করেই বাংলার বাঙালিরা পৃথিবীর যেখানে আছেন সেখানেই এই ধরনের অনুষ্ঠান তারা করবেন, এই আশা আমি ব্যক্ত করব। আর নতুন প্রজন্মের ছেলে মেয়েদেরকে এই তাপস যে গানের মাধ্যমে এসে করেছেন, এর ফলে এই প্রজন্ম তাদের নিজের দেশকে এবং ভাষাকে ভালোবাসবে, সংস্কৃতিকে ভালোবাসবে, এবং আমাদের পরবর্তীতে এই প্রজন্ম যখন তাদের সন্তানদের তাদের মানুষ করবে, তখন অব্যাহত থাকবে। ধন্যবাদ সবাইকে, আপনারা আরো ভালো থাকুন, সবাইকে আমি আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে এবং বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আমার বাম দিক থেকে আমরা একটু করে সংক্ষেপে একটু কথা শুনতে শুনতে আসবো ওই দিকটায়। আমি একটু ডক্টর সিদ্দিকুর রহমানকে একটু দিচ্ছি মাইক্রোফোনটি, খুব সংক্ষেপে আমাদের যদি একটু শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, আমি বলতে চাই বিশ্বে বিখ্যাত টাইমস স্কয়ার বাংলাদেশ থেকে আমি 17 কোটি মানুষকে, 1,20,00,000 প্রবাসীকে নববর্ষের শুভেচ্ছা। আজকে আমরা এখানে দাঁড়াতে পেরেছি যার রক্তের মধ্যে দিয়ে যার দেশের সৃষ্টি, সেই 30,00,000 শহীদকে আমি স্মরণ করছি, 2,00,000 মা বোনের তাদের সম্মানের প্রতি শ্রদ্ধা রেখে, জাতির জনক বঙ্গবন্ধুকে শ্রদ্ধা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নববর্ষের শুভেচ্ছা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। অসংখ্য ধন্যবাদ। আমরা এ পর্যায়ে বক্তব্য শুনবো সৈয়দ মনসুর মুস্তফা। আপনারা জেনেছেন যে এই এই আয়োজনটি তারা টাইটেল স্পন্সর এবং তাদের সহযোগিতা আমাদেরকে সফল করেছে এই আয়োজনটি করবার জন্য। তিনি তার পরিচয়টি আমি এর আগে দিয়েছি, তিনি হচ্ছেন হেড অফ ইন্টারন্যাশনাল ডিভিশন IFIC ব্যাংক। স্বাগত জানাচ্ছি সৈয়দ মনসুর মুস্তফা আপনাকে। ধন্যবাদ। এই ধরনের প্রচেষ্টার সাথে IFIC ব্যাংক সাহায্য করতে মানে জড়িত থাকতে পেরে আমরা ভীষণ আনন্দিত। আমরা সবসময় এই ধরনের প্রচেষ্টার সাথে ভবিষ্যতেও জড়িত থাকব।
আজকে এখানে আয়োজক এবং যারা এখানে শিল্পীরা আছেন পার্টিসিপেন্ট এবং এখানে যারা উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করছেন সবাইকে আমি আইএফএসসি ব্যাংকের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। শুভ নববর্ষ। অসংখ্য ধন্যবাদ। আমরা এই আয়োজনটি যাদের সহযোগিতায় সফল হচ্ছে তাদেরই আরেকজন আমাদের প্রিয় শাহ নেওয়াজ, তিনি শাহ নেওয়াজ গ্রুপ যেটি আছে গোল্ডেন এইজ হোম কেয়ার, সেটি প্রেসিডেন্ট এবং সিইও, একই সাথে সাপ্তাহিক আজকাল যে পত্রিকাটি আজকের আয়োজনের মিডিয়া পার্টনার, এই প্রতিষ্ঠানের প্রকাশক এবং সম্পাদক। আমরা তার কাছ থেকে এবার কথা শুনব। শুভ নববর্ষ। এই ঠান্ডার ভিতরে কথা বলতে কখনোই ভালো লাগে না, শুধু ধন্যবাদ জানাতে চাই আপনাদেরকে যে আপনারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং ধন্যবাদ জানাতে হয় এনআরবি ওয়ার্ল্ডকে যে এই অনুষ্ঠানটাকে আয়োজন করেছে। এবং আমি শাহনেওয়াজ, শাহনেওয়াজ গ্রুপের পক্ষ থেকে আমার গোল্ডেন এজ হোম কেয়ার এবং আজকালকে এর সাথে সম্পৃক্ত রাখতে পেরে আমরা আনন্দিত। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা পরবর্তীতে এ ধরনের পয়লা বৈশাখকে আমরা আরও বড় আকারে নিয়ে যাব, সহস্র কণ্ঠের থেকে আমরা আরও লক্ষ কণ্ঠে নিয়ে যাবো। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমার আমাদের সঙ্গে আছেন গত বছর যেটি যখন শুরু হয়েছিল প্রথমবারের মতো টাইমস স্কয়ারে, সেই উৎসবের আহ্বায়ক ছিলেন তিনি, এবছর শুভেচ্ছা দূত, বাংলাদেশের বিশিষ্ট নৃত্যশিল্পী এবং অভিনেত্রী লায়লা হাসান, আমাদের প্রিয় মানুষ। আমরা তার কাছ থেকে এবার শুনব। ধন্যবাদ। প্রথমে শুভ নববর্ষ। আমরা একটা ইতিহাস সৃষ্টি করেছি এনআরবি ওয়ার্ল্ডওয়াইডের মাধ্যমে, টাইমস স্কয়ারে প্রথম বাঙালি আমরা যারা আমরা এখানে অনুষ্ঠান গত বছর করেছি এবছরও করছি। এর আগে আমার জানা মতে কোনো বাঙালি বলে এই টাইমস স্কয়ারে অনুষ্ঠান করেছে বলে আমি জানি না। এটি আমরা একটা দৃষ্টান্ত ইতিহাস তৈরি করলাম, আমাদের বাঙালির একটি গর্বের বিষয়, অর্জন আমাদের, এবং আগামী প্রজন্মের কাছে এই ইতিহাস আমরা রেখে যাচ্ছি, নিদর্শন রেখে যাচ্ছি, আমাদের হিস্ট্রি, আমাদের সংস্কৃতি তাদের হাতে দিয়ে যাচ্ছি। আমাদের পরে বিশেষ করে প্রবাসী যে আমাদের শিশুরা জন্ম নিয়েছে, লালন পালন পালিত হয়ে বড় হয়েছে, তাদের জন্য একটি আমরা ইতিহাস তৈরি করে গেলাম আপনাদের সহযোগিতায়, জেনারবির সহযোগিতায়। আপনারা আছেন আমাদের সাথে, আমরা জানি সবাইকে অনেক ধন্যবাদ। শুভ নববর্ষ। অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন আমাদের প্রবাসের জনপ্রিয় সঙ্গীত শিল্পী এবং একই সাথে পারফেক্ট গ্রুপের এলএলসি, পারফেক্ট কোঅর্ডিনেশন যেটি আছে এলএলসি প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট এবং সিইও রানু নেওয়াজ, আপনি এবার কথা বলবেন আমাদের সাথে। সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ নববর্ষ। মনে হচ্ছে যেন একটা ছোট্ট একটা বাংলাদেশের একেবারে বুকে আছি এখন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ রানু নেওয়াজ আপনাকে। আপনাদের কনসাল জেনারেল আমাদের সাথে সবসময়ই থাকেন, এর মধ্যে আপনাদের উদ্দেশ্যে কথা বলেছেন, তারপর আমরা আরো একবার ছোট করে তার কাছ থেকে শুভেচ্ছা চাই। মোহাম্মদ নাজমুল হুদা, কনসাল জেনারেল নিউ ইয়র্কে বাংলাদেশ। আমি ইতিমধ্যে দুইবার কথা বলেছি, আর কথা বলবো না, শুধু একটি কথা বলতে চাই। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই মার্চের সেই ঐতিহাসিক ভাষণে বলেছিলেন, দাবায় রাখতে পারবা না। গতবার ছিল শতকণ্ঠে, এবার সহস্র কণ্ঠে, সামনে হবে হাজার হাজার কণ্ঠে, তারপরে লাখো কণ্ঠে। সুতরাং আমাদের অগ্রযাত্রাকে কেউ দাবে রাখতে পারবে না। আসুন নববর্ষের প্রাক্কালে আমরা সেই শপথ নেই, আমরা সেই দৃপ্ত চেতনায় উদ্দীপ্ত হই। আমি শুধু ছোট করে একটু আন্তরিক ধন্যবাদ দিতে চাই আজকে যারা এই আয়োজনে চমৎকার সাংস্কৃতিক পরিবেশনা করছেন, তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। তাদের এই চমৎকার পারফরমেন্স ছাড়া এই অনুষ্ঠান জমজমাট হতো না। আর একই সাথে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আমাদের প্রতিবেশী বন্ধু প্রতিম দেশ ভারত, নেপাল এবং থাইল্যান্ড কনসুলেট জেনারেলকে, এবং তাদের যারা পারফর্ম করেছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। শুভ নববর্ষ। কোনো কিছুই অসম্ভব নয় যদি চেষ্টা থাকে, তারপরেও কখনো কখনো আমরা বলি অসম্ভবকে সম্ভব করা। নিউ ইয়র্কের টাইমস স্কয়ারে বাংলা বর্ষবরণ এবং একটি চমৎকার আয়োজন আপনারা দেখছেন। মানুষের স্রোত কিন্তু একেবারে দূর থেকে উপরের দিকে চলে যাচ্ছে। যে প্রতিষ্ঠানটি আয়োজন করেছে সেই প্রতিষ্ঠানটি হচ্ছে এনআরবি ওয়ার্ল্ডওয়াইড। আমরা বিশ্বজিৎ সাহা এবং তার দলের সকলের প্রতি ভালোবাসা জানাচ্ছি, হাততালি।
একটু জোরে হওয়া দরকার, যদিও আমরা একটু ঠান্ডায়। আমরা এ পর্যায়ে এই আলোচনা পর্বের সবশেষ কথা শুনব বিশ্বজিৎ সাহার কাছ থেকে। ঠান্ডা প্রচণ্ড, এই জন্য আমরা একটু দ্রুতই শেষছি। কথা বলবেন বিশ্বজিৎ সাহা। সবাইকে শুভ নববর্ষ। আপনারা যারা গত তিন মাস ধরে প্রতিটি পরিবার থেকে মহড়া করে আজকে চূড়ান্ত পর্যায়ে উপস্থিত হয়েছেন, প্রতিটি পরিবারের সদস্যদের স্যাক্রিফাইস করেছেন এবং তাদের নতুন প্রজন্মদেরকে সম্পৃক্ত করার যে কাজ করেছেন, তাদের সব পরিবারকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আরও কৃতজ্ঞতা বাংলাদেশ, বঙ্গবন্ধু, শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধ যদি না হতো আজকে আমরা এখানে দাঁড়াতে পারতাম না। আমি বলবো বঙ্গবন্ধু একটি বাংলাদেশ দিয়েছেন এবং একটি সবুজ পাসপোর্ট দিয়েছেন, তাই আজকে আমরা এখানে একটা বাংলাদেশ তৈরি করতে পেরেছি। এবং আমি কৃতজ্ঞ চিত্তে স্মরণ করবো সকল মুক্তিযোদ্ধাকে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এবং কতগুলো বিষয় না বললেই নয়, বিশেষ করে এনআরবি ওয়ার্ল্ড ওয়াইডের সেক্রেটারি তোফাজ্জল লিটন এবং আমাদের এনআরবির সাথে সম্পৃক্ত আরও যারা রয়েছেন তাদের প্রত্যেককে আমি বলবো। বিশেষ করে শিবলির কথা আমাকে অনেকবার বলতে হবে, গত তিন মাস ধরে শিবলি আমাকে কখনো একা থাকতে দেয় নাই, সারাক্ষণ শিবলি, তানবীর এরা যে কাজ করেছে এদেরকে নাম বলে কোনো কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করতে পারবো না। আর বিশেষ করে মহিতোষ, তাপস, কাবেরী দি এবং চন্দ্রা ব্যানার্জি, তারা যেভাবে আমাদের ছোটদেরকে তৈরি করেছেন তিন মাস ধরে, আমি প্রত্যেকটা পরিবারের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সর্বশেষ আমি বলবো আজকে মমতাজ, শিল্পী মমতাজ এবং সহস্রকণ্ঠ, শতকণ্ঠ শিশু কিশোরদের এবং পার্বতী দাস বাউল, মানে আমরা কত কিছু দেখার জন্য অপেক্ষা করব। সকলকে আমি অভিনন্দন জানিয়ে এবং সর্বশেষ IFSC ব্যাংক, যারা আমাদের টাইটেল স্পন্সর হিসেবে আমাদের পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে গোল্ডেন এইজ হোম কেয়ার এবং শাহনাজ ভাই এবং ভাবি, যারা গত দু সপ্তাহ ধরে আমাদেরকে সবসময় আমাদের পাশে থেকেছেন, এই কাজটি করার জন্য উৎসাহ দিয়েছেন, সকলকে আমি ধন্যবাদ জানিয়ে। এবং বিশেষ করে সকল, যে কথাটি না বললেই নয়, সেটি হচ্ছে আমাদের সামনে যিনি আলোকবর্তিকা হয়েছিলেন সৈয়দ হাসান ইমাম, কত বছর পর আমরা তাকে এভাবে শ্রদ্ধা জানাতে পারার জন্য আমার মনে হয় আমাদের চেয়ে ভাগ্যবান আর কেউ নেই। ধন্যবাদ। ধন্যবাদ। আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি যদি আপনারা একটু মঞ্চের সামনে আবার বসেন, আমরা পরবর্তী অনুষ্ঠানের দিকে চলে যাব।